হে গাইস, আসসালামু আলাইকুম। এই তো আপনাদের ওয়াজিহা দৃষ্টি। সো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার প্যারাদায়ক একটি বৃষ্টির সকাল। সো দেরি না করে লেটস গেট স্টার্টেড। এখন বাজে সকাল 7:32 আর এদিকে আমি এবং আমার বান্ধবীরা লোকাল বাসে চড়ে যাচ্ছি হসপিটালে ক্লাস করতে। বলেন এই ক্লাস কি আর বৃষ্টি মানে? আমার লাস্ট ভিডিওতে যেমন আমি বলেছিলাম বৃষ্টির সময় ট্যাক্সি পাওয়া ঝামেলা আর তাড়াহুড়াতে অ্যাপ ইউজ করার কথা মাথায় থাকে না। সো বাসই হচ্ছে আমাদের শেষ ভরসা। আর বিশ্বাস করেন বাংলাদেশে থাকলে এই সময়ে আমার সারাদিন মেঘলা আকাশ বৃষ্টি তোমাকে দিলাম এই গানটা মাথায় আসতো। বৃষ্টি দেখলে আর ক্লাস ফাঁকি দিতে ইচ্ছা করতো। আর এখন দেখেন কোথায় গেল সে ঘুম, আরাম আর গান। আমাকে দেখবেন, এই দেখেন রেইনকোটের মধ্যে প্যাকেট হয়ে বসে আছি, কারণ নিজেকে সেভ করতে হবে, এর বাইরে কিছু করার নাই। এই সবের মধ্যে কি আর গান মাথায় আসে? তার উপর আজ আবার প্র্যাকটিক্যাল এক্সাম, কি না কি করতে দিবে আল্লাহ জানেন। এরপর কখন বাসা যাব, খানা খাবো, আপকামিং এক্সামের পড়া পড়বো, ঘরও মুছা লাগবে আজকে। আরে বাস সফর যাচ্ছিল আমার এইসব ভাবতে ভাবতে। আর আমার ভয়েসটা হয়তো আজকে একটু ডিফারেন্ট লাগছে, কারণ এই বৃষ্টি সকালের পর থেকে আমার ঠান্ডা লেগেছে এবং সর্দি কাশির জন্য আমার ভয়েসটা এক এক সময় এক এক রকম হয়ে থাকছে। আর এখানের লোকাল বাসগুলো কিন্তু অনেক ইউজফুল, অ্যান্ড আপনি যতটুকুই ডিস্টেন্সে যান না কেন অনলি 1.80 RMB চার্জ করবে, অ্যান্ড উঠার সময় আপনি আপনার ট্রান্সপোর্টে কিউআর কোড স্ক্যান করলেই পেমেন্ট হয়ে যাবে। আর এই ক্ষেত্রে ক্যাশ অর কয়েনের ইউজ বলতে গেলে দেখাই যায় না। এইভাবেই আপনাদের সাথে কথা বলতে বলতে পৌঁছে গেলাম হসপিটালের কাছাকাছি। না, এখনো হসপিটালে পৌঁছাইনি, কিন্তু কাছাকাছি পৌঁছেছি, কারণ এখন আমাদের শুরু হয়েছে হাঁটাহাঁটির এক বিশেষ পর্ব। এটাই হচ্ছে বৃষ্টির দিনের একটা বিশেষ কম্বিনেশন। বৃষ্টি, দেন ডাইরেক্ট ট্যাক্সি পাওয়া যায় না, তারপরেই তো হাঁটাহাঁটি। কিন্তু বান্ধবীরা হাঁটছি, মজা লাগছে না, কারণ সামনে এক্সাম। এক্সাম না থাকলে হয়তো মজা লাগতো। তো এইভাবে হাঁটছি, কিন্তু দেখে মনে হবে অনেক কম দূরত্ব, কিন্তু আসলে কিন্তু দূরে আছে, অত বেশি কাছে না। এই জন্য আমাদের এত বেশি হাঁটা লাগছে। আর আমার ফোনের উপর কেমনে একটু পানি পড়ে গেল আল্লাহ জানে। আহ তো এইভাবেই আমরা হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম। আমি মাঝখানে অনেকগুলো ভিডিও কেটে দিয়েছি। তো আমরা পৌঁছে গেলাম আমাদের হসপিটালে। ওদিকে পানি, আবার এখানে আবার পানি টানি উঠে না কিন্তু, এটা জাস্ট বৃষ্টির পানি। এই আপুটা আমার মতো প্যাকেট হয়ে আছে সামনে, জানি না কি, এটা হয়তো একটা পেশেন্ট। তো আপনারা সামনে দেখতেই পাচ্ছেন আউট পেশেন্ট বিল্ডিং, কারণ আজকে আমাদের ক্লাস হবে আউট পেশেন্ট বিল্ডিং এর ফার্স্ট ফ্লোরে। আমাদের এখানে প্রথম 6টা ফ্লোর হচ্ছে আউট পেশেন্টদের জন্য। আর আজকে আমরা যাব নিউক্লিয়ার মেডিসিন ডিপার্টমেন্টে, কারণ আজকে আমাদের নিউক্লিয়ার মেডিসিন প্র্যাকটিস ক্লাস। সো আমি নিজেকে শেল্টারের মধ্যে দিয়ে নিয়ে যাচ্ছিলাম যাতে আমার ফোনে পানি না পড়ে, বাট সেভ করতে পারছিলাম না, কারণ তখনও বৃষ্টি হচ্ছিল অ্যান্ড আমাদের এখানে তো প্রচুর বাতাস হয়, তাই সেভ করা খুবই কঠিন। সো আমি অলমোস্ট এসে গেলাম, অ্যান্ড এখানে আমি আমার রেইনকোটটা রিমুভ করে ভিতরে ঢুকে পড়লাম। আর দেখেই মনে হবে এটা একটা শপিং মল, কারণ ঢুকতেই দেখা যাবে এখানে অনেক বড় একটি মনিটর অ্যান্ড দুই দিকে অনেকগুলো স্কেলেটার্স অ্যান্ড এলিভেটরস। আর মাশাল্লাহ পেশেন্ট তো আছেই, কারণ আশেপাশের সব সিটিগুলোর মধ্যে আমাদের হসপিটালটা সবচেয়ে বড়। সো আশেপাশের যতগুলো সিটির ডক্টরসরা আছে বা হসপিটালস আছে, তারা আমাদের হসপিটালকে সাজেস্ট করে যাতে পেশেন্টরা এখানে আসে, অ্যান্ড এই জন্যই আমাদের হসপিটালে অনেকগুলো পেশেন্টস। আর আমরা যাচ্ছি এখন স্ট্রেট ওয়েতে, সামনে হয়তো আপনারা আমার ফ্রেন্ডসদেরকে দেখতে পাচ্ছেন, সেদিকে হচ্ছে নিউক্লিয়ার মেডিসিন ডিপার্টমেন্ট। তারা ঢুকে পড়লো আর এখন আমিও ঢুকে যাব। আর এখন আমার সামনে যিনি রেড স্যাশ পরে দাঁড়িয়ে আছেন তিনি কিন্তু মিস চাইনা না। বেসিক্যালি তারা এলিভেটরের দায়িত্ব পালন করেন, এই জন্য মেবি তারা স্যাশ পরে। তো এখন আমরা নিউক্লিয়ার মেডিসিন ডিপার্টমেন্টের সামনে, কিন্তু ডোর লকড হওয়ার কারণে আমরা ঢুকতে পারিনি। এই জন্য আমরা বের হয়ে পড়লাম এবং আরেকটা ডোর ট্রাই করব, সেদিকে ঢোকা যায় নাকি দেখবো। তো এটা হচ্ছে এন্ট্রির আরেকটা ওয়ে, বাট আনফরচুনেটলি এই ডোরটাও লকড। যদিও লকড হওয়ার কথা না এই টাইমে, বাট কিছু করার নেই। এই জন্য আমরা আরেকটা ফ্রেন্ডকে কল দিলাম যে আমাদের মতো সকাল সকাল আসে, আর সে আমাদের ডোরটা ওপেন করে দিল অ্যান্ড আমরা ক্লাসরুমে ঢুকে পড়লাম। এই হচ্ছে আমাদের নিউক্লিয়ার মেডিসিনের প্র্যাকটিস ক্লাস, এটা অনেক সুন্দর, অনেক লাইক শান্তিপূর্ণ। আর এখানে ওরা কেন এতগুলো পানি রেখেছে আমি জানি না।
আর এদিকে হাঁটাহাঁটি করে আমরা যার যার সিটে বসে পড়লাম, লাউসির জন্য ওয়েট করছি। আর কিছুক্ষণের মধ্যে আমাদের ক্লাস শুরু হয়ে গেল। আর আমার এক বন্ধু বলছে আমার এই ব্লগের মধ্যে নাকি তার ঘড়িটা আসতেই হবে। আল্লাহ। আর এখন লাউসার আমাদেরকে স্পেক্ট সিটি এক্সামিনেশন রুমে নিয়ে যাচ্ছেন। এখানে আমাদের আরো একজন লাউসার আছেন যিনি এক্সামিনেশনটি করছেন। আর ভিতরে হয়তো আপনারা পেশেন্ট দেখতে পাচ্ছেন। স্পেক্ট সিটি রেডিও ট্র্যাকার যেহেতু থ্রু ভেইন ইনজেক্ট করা হয়, তাই ভিতরে পেশেন্টকে ইন্ট্রাভেনাস ইনজেক্ট করা হচ্ছে। আর এই বিষয়গুলো লাউসার মানে আমাদের টিচার আমাদেরকে বুঝিয়ে দিচ্ছিলেন। To make sure that it's in the wing, within the wing. And she told him, you can start. Yeah, that's the injection site. And there's another patient. You see, 3 sections there. Go back here. It's not safe when he opened the door. You see that? Oh, like this? Yeah. This one, I think it's because You it's see that inside. hole made from lead? Yes. 3 sections here. Here is several frames. For the ciliary glands, this find 30 minutes. And we have sometimes we use this one in the back. For example, for ciliary glands, almost 30 minutes is a long time. It go up Yeah, go up first. Why? because the patient can't go inside. Yeah. সো পেশেন্ট চলে যাওয়ার পর লাউসে আমাদেরকে স্পেক্ট সিটি মেশিনটার সাথে পরিচয় করিয়ে দিচ্ছিলেন এবং এটা কেমনে ইউজ হয়, কেন ইউজ হয় এসব সম্পর্কে আমাদেরকে বলছিলেন। We break at 13 9. minutes. City? 10 o'clock, right? 10. 10 minutes of the break, right? Yeah. At 9:50, right? Yeah. Yeah. Is it? I don't know. You don't know? We don't need break. I need break. So you see, go inside, right? Oh. And how about the position of the patients for myocardial perfusion mainly? My body, yeah, Supine feet first. position, feet first, and with 2 arms up. Is it? Yes. Why? Oh, you see? We use body control. You know that one? So you see? You see? So that. দেন এখানে আমাদের থাইরয়েড ডাইনামিক ইমেজের প্র্যাকটিক্যাল এক্সাম নিচ্ছিল অ্যান্ড স্টেপ বাই স্টেপ করে দেখাতে হচ্ছিল আমাদের, অ্যান্ড থাইরয়েড অ্যান্ড অ্যাবনর্মালিটিস ফাইন্ড আউট করা লাগছিল। আর এইভাবেই আমরা একজনের পর একজন আমাদের প্র্যাকটিক্যাল এক্সামটা দিলাম। আর এদিকে প্র্যাকটিক্যাল এক্সামের পর আমি রুমের একটা ভিডিও নিচ্ছিলাম অ্যান্ড দূরেই হয়তো একটা ব্লু কালারের এপ্রন সেট দেখতে পাচ্ছেন। বেসিক্যালি এক্সামিনেশনের সময় এটি পরা হয় রেডিয়েশন থেকে নিজেকে প্রটেক্ট করার জন্য। আর এই লেড অ্যাপ্রন সেটের ওয়েট কত জানেন? 15 পাউন্ডস। ভারী, তাই না? দেন প্র্যাকটিক্যাল এক্সামের পর আবারও লেকচার ক্লাসেস। আর আমাদের এই লাউসিটা কিন্তু অনেক কিউট, একটু অমনোযোগী হলেই পড়া ধরে, যদিও আমাকে ধরেনি না, কারণ আমি কিন্তু মনোযোগ দিচ্ছিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা মনোযোগী আমি এখন ক্লাসে। অ্যান্ড এই তো এভাবে ক্লাস করতে করতে আমাদের 12টা মানে সময় 12টা বেজে গিয়েছে। আর এদিকে আমি ভিডিও করতে করতে বের হয়ে যাচ্ছি আর আমার এই 2 বন্ধু খালি আমার ক্যামেরার সামনে চলে আসছে, তোর ব্যাটারের শর। আর আমি এখন অন্য সাইড দিয়ে বের হচ্ছি। আর এদিকে আপনারা দেখতে পাচ্ছেন হুইল চেয়ার্স, এগুলা স্ক্যান করে নিতে হয়। আর এখন আরো পেশেন্টস বাড়বে যেহেতু এখন আফটারনুন। সো আপনারা দেখতে পাচ্ছেন আগের তুলনায় পেশেন্ট আরো বেড়ে গিয়েছে অ্যান্ড উপরের ফ্লোরে আরো অনেকগুলো পেশেন্টস আছে। তো
তো আপনারা হয়তো আমার লাস্ট ডেইলি রুটিন ব্লগে দেখেছেন এই আউটপেশেন্ট বিল্ডিং এর আশেপাশে কতগুলো বিল্ডিং। সো এই আউটপেশেন্ট বিল্ডিং থেকেই আমরা আশেপাশের যতগুলো ডিপার্টমেন্টের বিল্ডিং আছে সবগুলোতে যাওয়া যায়। সো এটা মজার না? তো যখন যখন আমাদের অন্য ডিপার্টমেন্টের বিল্ডিং গুলোতে ক্লাস থাকে তখন আমরা এই আউটপেশেন্ট বিল্ডিং থেকেই অন্য ডিপার্টমেন্ট গুলোতে যাই। তো এইভাবেই কথা বলতে বলতে বের হয়ে পড়লাম এন্ড আপনারা দেখতেই পাচ্ছেন আউটসাইডটা কত বড়, অনেক বিশাল একটা স্পেস এখানে। অ্যান্ড এটা হচ্ছে আমাদের আউটপেশেন্ট বিল্ডিং আর এটার পাশেই যে বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটার মধ্যে আছে সার্জারি ডিপার্টমেন্ট। অ্যান্ড অন্য একটি ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমাদের সার্জারি ডিপার্টমেন্ট। আর এই তো সোজা হাঁটতে হাঁটতে আমরা চলে যাচ্ছি অ্যান্ড এখন একটু খিদা পেয়েছে, তো হয়তো আমরা একটা স্টোরে যেতে পারি একটু খাবার কেনার জন্য। এই তো এখন বের হয়ে পড়লাম আর আজকে সকাল থেকে যেহেতু বৃষ্টি পড়ছিল সো আজকের ওয়েদারটা অনেক ঠান্ডা ঠান্ডা অ্যান্ড আশেপাশে আপনি হয়তো দেখছেন অনেক স্কুটিজ অ্যান্ড বাইক। আল্লাহ, আমার এত লোভ লাগে, মানে মনে হয় যে একটা নিয়ে ফেলি। জাস্ট কিডিং। তো এখানে যেমন গাড়ির অভাব নেই তেমন বাইকস এন্ড স্কুটিরও অভাব নেই, প্রত্যেকের জন্য যেন একটা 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 করে করে বরাদ্দ। আর এখন আমরা হেঁটে যাচ্ছি লসনের দিকে। লসন হচ্ছে আমাদের হসপিটালের একদম পাশে। অনেকেই হয়তো লসন চিনেন কারণ চাইনা জুড়েই লসন আছে প্রত্যেকটা সিটিতেই। বেসিক্যালি এটা একটা জাপানিজ স্টোর, বাট এশিয়ান অনেক কান্ট্রিতে এটা আছে, যেমন চাইনাতে আছে, যেমন থাইল্যান্ডে আছে। বাংলাদেশে আমি কখনো দেখিনি, বাট এটা অনেক ভালো। এটা একটা ফ্যামিলি স্টোর আর এখানে অনেক ডিফারেন্ট ডিফারেন্ট খাবার পাওয়া যায় যেটা স্টুডেন্টসদের জন্য বেসিক্যালি অনেক ভালো। আর এই তো কথা বলতে বলতে আমি এবং আমার বন্ধু বান্ধবীরা চলে এলাম লসনে। আর এখন লসনে ঢুকবো এবং আপনাদেরকে দেখাবো এখানে কি কি আইটেমস আছে। শুরুতেই আমি যে সেকশনটা ক্রস করছি এখানে আছে কেকস আর এদিকে আছে আইসক্রিমস অ্যান্ড এখানে চিপস আছে, বিস্কিটস আছে আর আছে নুডলস। এখানে কমন আইটেমস গুলাই থাকে, যেমন এদিকে আছে কেকস, পেস্ট্রিজ আর এদিকে আছে রাইস কেকস। আর এখানে কিছু কমন রাইস কেকস আছে যেগুলো একদম শর্টকাটে খাওয়া যায়, যেমন এটা স্যালমনের সাথে রাইস র্যাপ করা আর এটা হচ্ছে এগের সাথে টমেটো রাইস আর এটা অনেক টেস্টি। অ্যান্ড এটা হচ্ছে ক্র্যাবের সাথে রাইস র্যাপ করা আর বাকিগুলো খাওয়া যাবে না কারণ এখানে হালাল না সবগুলো, তাই আমরা এখানে যেটাই খাই হালাল আর হারাম বেছে খেতে হয়। আমাকে দেখবেন, এই তো আমি রেইনকোট নিয়ে দাঁড়িয়ে আছি আর সবটা দেখছিলাম। যেমন এখানে আরো অনেক খাবার আছে বাট এখানে সবগুলো খাওয়া যাবে না। যেমন চিকেন তো প্রায় সবখানেই থাকে কিন্তু সবখানে চিকেন তো খাওয়া যায় না কারণ এক এক জায়গায় এক এক রকম ভাবে প্রসেস করে। তাই আমি এবং আমার বন্ধু বান্ধবীরা যেখান থেকে খাওয়া খাই না কেন আমরা হালাল হারামের বিষয়টা মাথায় রাখি। যেমন এই পকেট পিৎজাটা অনেক বেশি ডেলিশিয়াস লাগছিল, বাট ওদের থেকে আজ করে জানলাম কি জানেন, এটাতে আছে পর্ক, তাই আর নেওয়া হলো না। এখন তার স্ক্যান করছে এবং আমার থেকে আজ করছে প্যাকেট নিব নাকি, দেন আমি বললাম না লাগবে না আর আমি স্ক্যান করে পেমেন্ট করে দিলাম আর এই তো নিয়ে চলে যাচ্ছি। আর এখন আমি আর আমার বান্ধবী যাচ্ছি বাসের উদ্দেশ্যে, আবার হাঁটাহাঁটির পর্ব। বাসের দিকে যেতে যেতে সবসময় এখানে একজন দাদুকে দেখতে পাই যিনি হালাল সুইট সেল করে, যেমন আপনারা দেখতেই পাচ্ছেন এখানে হালাল লিখা।
আর এখান থেকে আমরা সুইট কিনবো। এই সুইটটা এথনিক ফ্লেভারের। সো আমি এখান থেকে নিলাম অরেঞ্জ কালারেরটা আর আমার বান্ধবী নিল হোয়াইট কালার। দেন আমরা আবার হাঁটা শুরু করলাম বাসের উদ্দেশ্যে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে রোডগুলো কত ক্লিন অ্যান্ড নাইস। আর এই তো আমরা হাঁটতে হাঁটতে বাসের দিকে চলে আসলাম আর আমাদের বাসও চলে এলো 117, যেটা আমাদেরকে আমাদের কমিউনিটি পর্যন্ত নিয়ে যাবে। আর এই তো উঠে পড়লাম অ্যান্ড এখন বাসায় যাব, রেস্ট নিব, খানা খাবো আর দেন অ্যাগেইন ক্লাসের উদ্দেশ্যে রওনা দিব। এই বাসগুলো আসলে আমার অনেক ভালো লাগে জানেন। এরকম বাসগুলো যদি আমাদের বাংলাদেশে থাকতো তখন অনেকগুলো দুর্ঘটনা থেকে আমরা বেঁচে যেতাম, কারণ এই ব্যাটারি বাসগুলো অনেক বেশি রুলস মেনটেন করে অ্যান্ড কোনো ধরনের ঝামেলা ছাড়া অ্যান্ড খুবই স্ট্রিক্ট রুলস মেনটেন করে অ্যান্ড খুবই নিট অ্যান্ড ক্লিন। এমন বাসগুলো আসলে প্রত্যেক শহরে থাকা উচিত। আই এম জাস্ট ওয়েটিং কখন আমাদের বাংলাদেশে এমন বাস হবে। সো এটা হচ্ছে ব্যাক ভিউটা, অনেক নাইস না? আর অনেক ক্লিন, মাশাআল্লাহ অনেক ক্লিন। জানেন বাসগুলো কিন্তু সিসি ক্যামেরা দিয়েও মনিটর করা হয়। অ্যান্ড এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি অলমোস্ট পৌঁছে গিয়েছি আমাদের সোসাইটির কাছাকাছি অ্যান্ড এখন নেমে যাচ্ছি। সো আজকের জন্য এতটুকুই। আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।